আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নিয়ামতুল্লাহ। আলোর পথে ইসলামিক টিভি চ্যানেলটি আমারই। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটা সম্পূর্ণ রেললাইনের উপরে করা হয়েছে। তো রেললাইনের উপরে কেন করা হয়েছে এটা অবশ্যই আপনারা জানতে চাবেন। আমি এই জন্য রেললাইনের উপরে করেছি যেন মানুষ রেললাইনের উপরে হাঁটলে অমনোযোগী না হয়, আর কানে হেডফোন দিয়ে যেন না হাঁটে। কানে হেডফোন আর অমনোযোগীর জন্য আমাদের দেখা যাচ্ছে সর্বদাই রেললাইনে শত শত লোক অ্যাক্সিডেন্ট হচ্ছে। কারো মা হারাচ্ছে, কারো ভাই হারাচ্ছে, কারো বোন হারাচ্ছে, কারো আত্মীয় স্বজন হারাচ্ছে। তাই আজকে আমার এই ভিডিওটা দেখার উদ্দেশ্য হলো আমরা যেন রেললাইনে চলাফেরা করলে সচেতনতাভাবে চলাফেরা করি, আমাদের যেন আর দুর্ঘটনা না হয় কোনো। তো আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুল করবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।